আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবাই মনে করে লাইকও দিয়ে দেবেন। তো এখানে আমি গরুর কলিজা ছোট ছোট করে কেটে আর এখানে সিদ্ধ বসিয়েছি, রান্না করব আজকে। আর এখানে কুকারের যে ফ্ল্যাশ প্যাকে আমার দাগটা দেখতে পাচ্ছেন, এটা দেখা যাচ্ছে আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে কীভাবে যে একটা পুড়ে গিয়েছিল। আর এখানে কিছু কই মাছ আমি বানিয়ে নিচ্ছি, আজকে রান্না করব। তো আজকে একসাথে কয়েকটা তরকারি রান্না করব আর এগুলাই আপনাদের সাথে শেয়ার করব যে কী কী রান্না করছি। তো সকাল থেকেই কিচেনে ঢুকে গিয়েছি আর কি রান্না করতে। তো এখানে কই মাছগুলো আমি কই মাছ তো অলরেডি আমাদের এদেশে ফ্রোজেন করা থাকে। আর কই মাছগুলো কিন্তু সুন্দর করে আঁশ ফালানো ছিল, তারপর সব কিছু রেডি ছিল। তারপর আমি যখন এই কই মাছ এনে রান্না করি তো এইভাবে সুন্দর করে আর কি ভালো করে আঁশগুলা ছাড়িয়ে নেই আর মাথাটাও কেটে নেই। এইভাবে এই তো দেখতে পাচ্ছেন যে করছি আর কি আমি নাইফ দিয়ে দিয়ে, আর একটু টানিয়ে টানিয়ে আমার ভিডিওটা শেয়ার করছি আর কি, কারণ সম্পূর্ণ ভিডিও আসলে দিতে গেলে অনেক লং হয়ে যায়, বড় হয়ে যায় ভিডিও, অনেকেই পছন্দ করেন না। তারপরে যেহেতু রান্না করছি আর অনেক ভিডিও করেছি তাই অনেক বড় ভিডিওটা বড় হয়েছে, তাই একটু টানিয়ে টানিয়ে করছি। তো এখানে আমি একটু লবণ দিয়ে আর কই মাছটা ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা সিবাচ মাছ আর বড় চিংড়ি বের করেছি, এগুলাও রান্না করব। আর এগুলো আমি লন্ডন ব্যাকটন গিয়ে বাজার করেছিলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন গিয়ে বাজার করেছি। তো কী কী বাজার করেছিলাম এগুলাও শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে রান্না করব। তো ব্যাকটন থেকে বাজার করে পরের দিনই কিন্তু আমি এগুলো রান্না করেছি, কিন্তু ভিডিওটা অনেক লেটই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ মাঝখান দিয়ে আমার অনেকগুলা গার্ডেনের ভিডিও ছিল। তো গার্ডেনের ভিডিওগুলো আগে শেয়ার করলাম আর কি, তারপর রান্নার ভিডিওটা আজকে শেয়ার করছি। তো এখানে আমি আসলে একটা সিবাচ মাছ এনেছিলাম আর আমি ভেবেছিলাম যে মনে হয় ক্লিন ছিল আর কি, আঁশ ফেলা আঁশগুলা ছিল না, আমি আসলে বুঝতে পারিনি। তাই এমনিতেই নিয়ে এসেছি, এনে দেখলাম যে না আমি এগুলা করতে হবে। তো আসলে বেশি হার্ড হয়নি, একটা চামচ দিয়ে আমি এভাবে যেভাবে ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিই এইভাবেই এই মাছের আঁশগুলোও ছাড়িয়ে নিয়েছি। আর এখন নাইফ দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই সিবাচ দিয়ে আজকে আমি শিম দিয়ে রান্না করব, আমার গার্ডেনের শিম দিয়ে। তো এখানে আমি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, তো আমি আর আমার হাজব্যান্ড দুইজনেই শুধু মাছ খাই, তো এত মাছ লাগবে না, একটা মাছ দিয়ে রান্না করছি। আর আমি একটা ফ্রেশ মাছ এনেছিলাম ব্যাকটন থেকে। আর এই মাছগুলো দেখে ব্যাকটনের ফ্রেশ আমার ইচ্ছে করছিল সবগুলোই নিয়ে আসি, আসলে বেশি আনিনি, একটা সিবাচ এনেছিলাম আর আমার যা এনেছিলেন আর কি একটা বড় ফ্রেশ বোয়াল মাছ। তো বোয়াল মাছটাও রান্না করেছিলাম, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে আর কি পরের দিনে রান্না। তো এখানে মাথাটাও কেটে নিচ্ছি। আর এই মাছগুলা কিন্তু বাংলাদেশের একটা মাছ, এটার নাম হচ্ছে গইন্না মাছ, আমরা বলি গইন্না মাছ, জানি না এটার আসলে কি নাম আছে আরও, আমরা গইন্না মাছ বলি। তো এইরকমই আসলে এই মাছটা দেখতে। তো এখানে বড় চিংড়ি এনেছিলাম ফ্রেশ, এগুলোও ফ্রেশ ছিল, তো এগুলো এখন বানিয়ে নিচ্ছি। আর যেদিন আমি লন্ডন থেকে মাছ মাংস বাজার করে নিয়ে আসি আমি চেষ্টা করি যে পরের দিনই রান্না করতে, কারণ যেদিন বাজার করে নিয়ে আসি সেদিন তো আসলে আস্তে আস্তে বিকেল হয়ে যায় আর রান্না করা যায় না। তো পরের দিন চেষ্টা করি আর কি যে ফ্রেশ মাছ এগুলা খাওয়ার জন্য। তো এই চিংড়িগুলো এনে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সিবাচ মাছটাও আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যেহেতু পরের দিন রান্না করে ফেলবো তাই। তো এই তো দিতে পারছেন একটা একটা করে চিংড়িগুলা আমি বানিয়ে নিচ্ছি। আর এই তো চিংড়ির যে মাথা অনেকগুলা বের হয়েছে। আগে আমার বাংলাদেশে সবাই বলতেন যে আমরা তো এটাকে ইচা মাছ বলি, যে ইসা কুটলে মিসা
এইরকম একটা কথা ছিল আর কি, যে ইচা কুটলে মিছা, মানে ইচা কুটার পর দেখা যায় যে অল্প হয়ে যায় আর কি। জানি না আমি বলতে পেরেছি কিনা। তো এখানে ভেজিটেবল মানে শিমগুলা বানিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা লাউ আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো একটু কালো হয়ে গিয়েছিল যখন ফ্রোজেন করেছিলাম, তো আমি বলে রেখে দিয়েছি আজকে এগুলো রান্না করে ফেলবো। আর এই তো আমার গরুর কলিজাও সিদ্ধ করে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তারপর কই মাছ, তারপর চিংড়ি মাছ, এগুলাও আমি সব কিছু ধুয়ে টুয়ে আর কি রেখে দিয়েছি। আর এদিকে পটল রান্না করব। এগুলো হচ্ছে আমাদের গার্ডেনের চাইনিজ পটল। আর এই তো মিষ্টি কুমড়া দিয়ে শুটকি রান্না করব। আর এটা হচ্ছে আমাদের গার্ডেনের লাউ, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এটা কয়েকদিন আগের ভিডিও, তো আপনাদেরকে আগেই বলেছি। তো এই তো সবগুলা পাতিল বসিয়ে দিয়েছি। আমি যখন কয়েকটা তরকারি একসাথে রান্না করি, তো প্রথমে চেষ্টা করি যে সব কিছু রেডি করে, মাছ মাংস সব কিছু রেডি করে রেখে দেব। তারপরে এদিকে পাতিল বসিয়ে একসাথে 5টা, আমার কুকারে 5টা পাতিল জায়গা হয়, তো এইরকম 5টাই একসাথে বসিয়ে দিই। এইভাবে আমার আসলে রান্না করতে একটু ইজি হয়, তাই এইভাবেই করি। তো এখানে প্রথমে আমি মিট রান্না করব। তো এখানে পাতিলের মধ্যে মিটগুলো দিয়ে দিয়েছি। আর পরে আর কি পেঁয়াজ রসুন আদা এগুলো দিয়ে আর দিয়ে দেবো মশলা সব কিছু। আর আমি পাতিলগুলো ধুয়েই বসিয়েছিলাম। আর এখন সবগুলা পাতিলের মধ্যে আগুন দিয়ে একটু গরম করে নিয়েছি। এখন সবগুলাতে তেল দিয়ে দেবো। তো আমি আগেই পেঁয়াজ রসুন এগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু কয়েকটা তরকারি একসাথে রান্না করছি, তাই আমার এই ছোটো ফুড প্রসেসর দিয়ে আমি পেঁয়াজ আর রসুনগুলো কেটে নিচ্ছি, যেহেতু একসাথে অনেকগুলো লাগবে। আর আমার এই স্মল ফুড প্রসেসরটা এত কাজে লাগে, মানে খুবই হেল্প হয় আমার যখন রান্না করি আর কি, ঝটপট করে রান্না করে ফেলতে পারি, পেঁয়াজ রসুনটা আর কি কেটে ফেলতে পারি তাই। আর এখানে এখন যে পেঁয়াজগুলো আমি বানিয়ে রেখেছিলাম, তো এগুলাও এখন কেটে নেব। তো এখানে যে আমি রসুনগুলো দিয়েছিলাম, এগুলো একটু লাল হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ। তো আমি আসলে এভাবেই রান্না করতে বেশি পছন্দ করি। তো ভিডিওতে আমার এক আপু বলেছিলেন যে আমি একসাথে সবগুলা রসুন আর পেঁয়াজ মানে পানি দিয়ে মজিয়ে তারপরে আলাদা আলাদা করে রান্না করতে। তো আসলে আমি এইভাবেই 5টাতে একসাথে রান্না করতেই বেশি পছন্দ করি, তাই এইভাবেই করি। তো আজকে তো আর আসলে আস্ত পেঁয়াজগুলো দিই না, মানে কেটে কেটে দিইনি, তাই আর পানি দিইনি আর কি, যেহেতু আমি আজকে ব্লেন্ড করে পেঁয়াজগুলো রান্না করছি একটু ছোটো করে, তো তাই আর পানি দেওয়া হয়নি। আর আসলে আমি এইভাবেই বেশি পছন্দ করি আর কি, যে একসাথে 5টা তরকারি এইভাবে বসিয়ে রান্না করতে। তো আপুকে আসলে থ্যাংক ইউ, যে তারপরে উনি একটা মানে আমাকে কমেন্ট করে বলেছেন এভাবে রান্না করলেও আসলে ইজি হবে, যে একসাথে রসুন আর পেঁয়াজ গলিয়ে তারপর আলাদা আলাদা করে রান্না করতে। তো আপুকে থ্যাংক ইউ। তো যাই হোক, এখানে সবগুলাতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন লবণও দিয়েছি। তো লবণ দিয়ে তারপরে রেখে দেব কিছুক্ষণ, যাতে পেঁয়াজটা একটু লাল হয় আর একটু মজে যায়। তো আজকে আর পানি দিইনি, এমনিতেই আর কি, যেহেতু ব্লেন্ড করে পেঁয়াজ দিয়েছি, তো পানি দিতে হবে না। তো এখানে আমি মিটের মধ্যে প্রথমে পেঁয়াজ রসুন দিয়েছিলাম, তারপর তেল দিয়েছি, আর এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কারি পাউডার, মিক্স পাউডার, জিরার গুঁড়া, পাঁচফোড়ন সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বসিয়ে রাখবো। আর আজকে আমি লাউ দিয়ে রান্না করব, এটা হচ্ছে বেরির মাংস, তো বেরি দিয়ে আর আমার গার্ডেনের লাউ দিয়ে রান্না করব।
তো এখানে আমি আস্ত পাঁচফোড়নও দিয়েছি। তো এই ছোটো পাতিলে আমি গরুর কলিজা রান্না করব, আর তাই এটার মধ্যে আর কি মশলা দেইনি, মানে যে আস্ত গরম মশলাগুলো রয়েছে এগুলা। তো এখন দিয়ে দিচ্ছি আমি আস্ত পাঁচফোড়ন, তারপর এলাচ, তারপর দারুচিনি, আর দেব তেজপাতা। আর এই ছোটো পাতিলেই রান্না করছি আমি। গরুর কলিজা এনেছিলাম বেকটন থেকে, আর আমার মেয়ে অনেক পছন্দ করে, ছোটো মেয়ে, তো ওর জন্য আসলে বিশেষ করে এই কলিজাটা রান্না করি। তো আজকে গার্ডেনে আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি আদাও দিয়ে দিয়েছি, আর এই তো 5টা একসাথে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আসলে 5টা তরকারিতেই সবগুলাতেই কিন্তু আমি মশলা দিয়েছি, ভিডিও করেছিলাম, কিন্তু আসলে ভিডিওটা যখন অন করেছি আসলে অন হয়নি। আমি ভেবেছি যে মনে হয় ভিডিও অন হয়ে গিয়েছে, কিন্তু আসলে পরে শেষ করার পর মশলা দেওয়ার পর যখন গিয়ে দেখলাম যে না, আসলে ভিডিও আমি অনই করিনি। আমার এরকম প্রায়ই হয়ে যায়, আমি ভিডিও করি কিন্তু ভিডিওটা অন করি না, এমনিতেই রেখে দিই, আর আমার ভিডিও হয় না। তো কেয়ার করা, আসলে সবগুলাতেই মশলা দিয়ে দিয়েছি, নর্মালি যেভাবে আমি যে মশলা ইউজ করি আর কি সেগুলাই দিয়েছি, একসাথেও দিয়ে দিয়েছি। তো এখন আসলে মশলাগুলা বসিয়ে রেখেছিলাম একটু কষার জন্য, তো সবগুলা মশলা আর কি কষে গিয়েছে। তো এখন আমি সবগুলাতে যেটাতে যা দেওয়ার আর কি ভেজিটেবল সব কিছু দিয়ে দেবো। তো প্রথমেই আমি প্রথম পাতিলে আমি শিম দিয়ে দিচ্ছি। তো এটাতে আমি শিম দিয়ে আর সিবাচ মাছ দিয়ে রান্না করব, তাই এটার মধ্যে শিম দিয়ে দিলাম। তারপরে আমি যে কলিজা সিদ্ধ করে রেখেছিলাম, তো কলিজাটাও দিয়ে দিয়েছি মশলার মধ্যে। আর মাঝখানে যে পাতিলটা বসিয়েছি এটাতে রান্না করব আমি চিংড়ি মাছ, বড় চিংড়ি দিয়ে আর লাউ দিয়ে। তো এই চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তো আমি 3টাতে দিয়েছি, আর মিট কারি তো হচ্ছে অন্যদিকে বসানো আছে। আর যে আরেকটা পাতিলে এখনও কোনো ভেজিটেবল দিইনি, কারণ পরে দেব। এখান থেকে একটা পাতিল আমি নামিয়ে নেব, নিয়ে আমি এখানে মাছ ভাজি করবো আর কি, তাই একটা পাতিল নামিয়ে নেব। আমি এভাবে 5টাতে রান্না করি, আর যখন মাছ ভেজে রান্না করি আর কি, অথবা কিছু ফ্রাই করতে হয়, তাহলে একটা মশলা আমি মানে একটা পাতিল আমি নামিয়ে নিই, মশলাটা কষিয়ে নামিয়ে নিই। যখন মাছ হয়ে যাবে তখন আর কি ভেজিটেবল দিয়ে তারপরে মাছ দিয়ে দিই। তো একটা পাতিলে আমি, আর এই তো দেখতে পাচ্ছেন ভেজিটেবল দিইনি, এটাতে আমি রান্না করব চাইনিজ পটল দিয়ে আর কই মাছ দিয়ে আর কি। তো এটাতে আমি এখনও পটল দিইনি, পরে দেব। আর এদিকে আমি আমাদের গার্ডেনের লাউটাও কেটে নিচ্ছি, আর লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউ চিংড়ি এত মজা লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করি আমি সবসময়। তো আমাদের গার্ডেনে যেহেতু অনেকগুলো লাউ হয়, তো সব কিছু দিয়েই খাওয়া হয়, সব ধরনের মাছ মাংস সবগুলা দিয়েই আমরা খাই। গরুর মাংস, তারপর বেড়ির মাংস, হাড় চিকেন, তারপরে সফট ব্রয়লার চিকেন দিয়ে, আর মাছের মধ্যে হচ্ছে কই মাছ, বোয়াল মাছ, তারপর কই মাছ, তারপর চিংড়ি মাছ, এগুলা দিয়ে রান্না করি বেশিরভাগ আর কি, সব কিছু দিয়ে খাওয়া হয়।
আর লাউ আসলে যেটা দিয়ে রান্না করি না কেন খেতে মজাই লাগে। তো এখানে আমি লাউয়ের খোসাগুলো ফেলে দিচ্ছি। আমি আসলে লাউয়ের খোসা দিয়ে কখনো ভাজি টাজি করি না, কারণ আমার কাছে ভালো লাগে না, জানি না কেন। তো আমার জায়েদের করে যদি আর কি করেন ভাজি, তাহলে আমি গিয়ে খাই, কিন্তু আমার আসলে নিজে করা হয় না। মানে চিন্তা করি যে করব, তারপরে আর করা হয় না, ফেলেই দিই আর কি। আর বেশিরভাগ লাউ তো আমরা যেহেতু একটু লেটে পাড়া হয়, তো স্কিনগুলো একটু শক্ত হয়ে যায়, তাই আসলে আমি বেশি পছন্দ করি না। তো আজকের এই লাউটা কিন্তু স্কিন নরম ছিল, তারপর আমি করিনি, ফেলে দিয়েছি। তো এখানে যে আমি চিংড়ি মাছটা বসিয়েছিলাম, এটা একটু নেড়ে দিচ্ছি, একটু পানি বের হয়েছে, আর পরে আর কি লাউ দিয়ে দেবো। তো লাউটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই চিংড়িগুলো তো ফ্রেশ এনেছি, আর লাউ দিয়ে রান্না করছি। খেতে আসলে মাশাআল্লাহ এত মজা হয়েছে, লাউ চিংড়ি মজা, অন্যরকমই মজা লাগে। তো এই তো সবগুলা লাউ দিয়ে দিয়েছি। আমি আসলে আস্ত লাউ দিয়ে রান্না করিনি, আস্ত লাউটা দিলে আসলে বেশি হয়ে যাবে। এটা বড় একটা লাউ ছিল, আসলে ভিডিওতে বোঝা যায়নি, তো আমি অল্প রেখে দিয়েছি। অন্য আরেকদিন রান্না করবো, অথবা ফ্রোজেন করে রেখে দেবো। আর অন্যদিকে যে আমি শিম দিয়েছিলাম, তো শিমটা একটু শিমটা একটু মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আর কি মাছগুলা দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচা মাছটাই রান্না করছি, এগুলা ফ্রাই করিনি। আর সিবাচ মাছ এইরকম কাঁচা খেতেই কিন্তু বেশি মজা লাগে। তো আমি এই তো দেখতে পাচ্ছেন সবগুলা মাছ আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে একটু সময় আমি বসিয়ে রাখবো, পরে আমি আর এটার মধ্যে পানি দেব, মানে ঝোলটা দিয়ে দেবো, এখন দেব না। তো অনেকেই আমাকে কমেন্টের মধ্যে বলেন যে কাঁচা মাছ যে আমি রান্না করি খেতে কিছু মানে কোনো গন্ধ এগুলা করে কি না কাঁচা মাছের। আসলে না, এরকম আমরা সবসময় রান্না করি। আর কিছু কিছু মাছ আছে যে ফ্রাই না করে রান্না করা যায় না, তো এগুলোই শুধু ফ্রাই করি আর কি। তো এদিকে আমি যে কলিজা বসিয়েছিলাম সবগুলো মশলা দিয়ে, তো এটাও একটু নেড়ে দিচ্ছি, আর পরে এটার মধ্যে ঝুল দিয়ে দেব। তো আমার লাস্ট একটা ভিডিওতে এক আপু বলেছিলেন যে কাঁচা মাছ যে আমি রান্না করি, তো গন্ধ মানে কোনো খারাপ গন্ধ হয় কি না, আর গন্ধ হলে আর কি মাছের মধ্যে তো কি করতে হয়। তো আমি আসলে কমেন্টের মাধ্যমে আপুকে আনসারটা দিয়েছি। তারপরেও বলছি, অনেক সময় দেখা যায় যে দোকান থেকে আমরা মাছ কিনে নিয়ে আসি, আর এটা অলরেডি দোকানেই পুরানা হয়ে যায়। তো গড়ে এনে দেখা যায় যে এটাতে গন্ধ পাওয়া যায় আর কি, বিশেষ করে রুই মাছের কথা বলছি, এটা গন্ধ হয়ে যায়। তো এটা আসলে এমনিতেই গন্ধ থাকে, খাওয়া যায় না। আর এমনিতে নর্মালি আমি লবণ দিয়ে ধুয়ে নিই যে মাছগুলো মানে রান্না করি। আর বেশি যদি দেখি গন্ধ হয়, তাহলে আর কি আমি একটু হলুদের গুঁড়া আর একটু একটু লেবুর রস দিয়ে মাছটা ধুয়ে নিই, তাহলে কিছুটা গন্ধ চলে যায়। আর ফ্রাই করে রান্না করলে আরও ভালো হয় আর কি, যদি মাছের মধ্যে গন্ধ হয় আর কি তাহলে। আর না হলে কিন্তু আমি এভাবেই কাঁচা মাছটাই বেশি রান্না করি, ফ্রাই করার দরকার হয় না। আর অনেক মাছ আছে যে কাঁচা খেতেই মজা লাগে, এইভাবে কাঁচা রান্না করতেই। তো জানি না কতটুকু বুঝিয়ে বলতে পেরেছি আমার কথাগুলা। তো আপু যদি আমার ভিডিওটা দেখেন, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখানে আমার তরকারিগুলা হয়ে যাচ্ছে। এই তো কলিজার মধ্যে ঝুল দিয়ে দিয়েছি, তারপরে চিংড়ি মাছটাও হচ্ছে। তো লাউ চিংড়ির মধ্যে আমি কোনো পানি দিইনি, এমনিতেই কিন্তু পানি বের হয়েছে। আর শিম কারিতে একটু পানি দিয়েছি। তো এখানে সবগুলাতে আমি মরিচ দিয়ে দেব, কাঁচামরিচ। তো এগুলা আমাদের গার্ডেনের কাঁচামরিচ পেরে এনেছিলাম, গ্রানের যে কাঁচামরিচগুলো এগুলাও আছে। তো 3টা তরকারিতে আমি দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু মিট কারিটা হচ্ছে, তো মিট কারি হতে তো একটু লেট হবে, তো আস্তে আস্তে বসিয়ে রেখে দিয়েছি। আর একটা পাতিল তো আমি নামিয়ে রেখেছি, কারণ 5টাতে অনেক সময় বসালে আগুন যে আসে একটু কম আসে আর কি। তো আমি একটা কমিয়ে তারপর 4টাতে বেশি করে আগুন দিয়ে দিয়েছি, যাতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি তো কই মাছ ফ্রাই করে রান্না করব, তাই অন্য একটা পাতিলে এটা নামিয়ে রেখেছি আর কি। পরে আমি পাতিলটা বসিয়ে তারপর কই মাছ ফ্রাই করে দিয়ে দেব। তো এখানে আমার 2টা তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো লাউ চিংড়ি আর এই তো শিম দিয়ে আর সিবাচ মাছ দিয়ে।
আর এখন আমি যে কই মাছ দিয়ে আর চাইনিজ পটল দিয়ে রান্না করব, তো মাছগুলো আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম একটা জারির মধ্যে। আর এখন এগুলা ফ্রাই করব। তো কই মাছগুলো আমি আস্তে আস্তে রেখে দিয়েছি, আস্তেই রান্না করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি যে আমার গার্ডেনের চাইনিজ পটলগুলো এগুলা কেটে নিচ্ছি। আর আমাদের প্রতি বছরই অনেকগুলা পটল হয়, তো এবছর আসলে একটু কম হয়েছে, আমার বেশি রান্না করা হয়নি, কয়েকজনকে আমি ভাগ করে দিয়েছি। আর আমি মনে হয় 1 দিন না 2 দিন রান্না করেছি, বেশি করিনি। আর একদিন মনে হয় শুটকির তরকারি রান্না করেছি। তো আমি এগুলা দিয়ে কিন্তু শুটকির তরকারি রান্না করি, আর এগুলা দিয়ে ভাজিও খাওয়া যায়, রুই মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আর ইলিশ মাছ দিয়ে তো আমার বেশি পছন্দের আর কি, ইলিশ মাছ দিয়ে আর এই পটলগুলা দিয়ে। তারপর চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আর আমি প্রতি বছরই আমাদের যেহেতু বেশি পটল হয়, তো আমি অনেকগুলা ফ্রোজেন করে রাখি, কিন্তু এবছর আসলে রাখা হয়নি, একটা তরকারি শুধু লাস্টের দিকে রেখেছি, এক তরকারির মতো। আর আসলে বেশি আমি রাখিনি, যেহেতু আমাদের এবছর আসলে বেশি হয়নি। তাই গার্ডেনের ভেজিটেবল আসলে খেতে অনেক মজা লাগে, আর ফ্রোজেন করে রেখেও কিন্তু পরে যে রান্না করি এটাও কিন্তু খেতে মজা লাগে। তো এখানে যে আমি মিট কারি বসিয়েছিলাম, তো মিটটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর কি লাউটা দিয়ে দিয়েছি। তো আমি একসাথে অনেকগুলো লাউ ফ্রোজেন করেছিলাম, তো একটা লাউ যখন একটু সিদ্ধ দিয়েছিলাম তখন একটু কালো বের হয়ে গিয়েছিল, তাই এই লাউটা আর কি রান্না করে ফেলছি। আর এই তো আমার পটলগুলা কেটে ধুয়ে নিয়েছি, আর এখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি এই পাতিলের মশলাটাই নামিয়ে রেখেছিলাম, আর এখন আবার পাতিলটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর এখানে পটলগুলো দিয়ে দিয়েছি। তো পটলটা এদিকে হবে সিদ্ধ, আর অন্যদিকে আমার যে কই মাছগুলো ফ্রাই করতে বসিয়েছি এগুলো হয়ে যাবে, আর পরে আমি এটার মধ্যে পটলের মধ্যে দিয়ে দেবো। তো আমি যখনই মাছ একটু ফ্রাই করি তো ঢাকনা দিয়ে ডেকেই করি, কারণ হচ্ছে তা না হলে আর সম্পূর্ণ কুকার টুকার ভরে যায়। আসলে ফ্রাই করতে হলে মাছ চিকেন এগুলা তো কুকার অনেক বেশি ভরে যায়, তাই ঢাকনা দিয়ে ডেকেই ফ্রাই করছি। আর এখানে এই তো আমি আমার যে গরুর কলিজা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি গার্ডেনের আলু দিয়েছি। আর এইভাবে কলিজা ছোটো ছোটো করে আর গার্ডেনের আলু দিয়ে, মানে যে কোনো ধরনের আলু দিয়ে রান্না করে খেতে মজা লাগে। আর আমি গরু মাংস তারপর গরু কলিজা একসাথে করে ভুনা করি, এটাও কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। তো এখানে যে আমার পটলটা বসিয়েছিলাম এটা মাঝখানে কুকারে নিয়ে এসেছি, যাতে করে যেহেতু জুল দেবো তো বেশি আগুন দরকার হবে, তাই বেশি আগুনে নিয়ে এসেছি। মাঝখানে বানারে কিন্তু বেশি আগুন আমার, তাই পাশ দিয়ে আমি কই মাছগুলো নিয়ে গিয়েছি, কারণ কই মাছ হয়ে গিয়েছে, তো বসিয়ে রেখেছি। আর যখন পটলের ঝোলটা একটু বলক উঠবে তখন আর কি কই মাছ দিয়ে দেবো। তো এখানে একটু বেশি করে ঝুল দিয়েছি, তো এটাই আমি একটু ঝুলঝুলি রান্না করছি আর কি। তো এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, যখন একটু হয়ে যাবে বলক উঠে যাবে ঝোলটা তখন দিয়ে দেবো। আর এই তো অন্যদিকে যে আমি কই মাছ বসিয়েছিলাম কই মাছগুলো হয়ে গিয়েছে, তো আমি লাল লাল মানে লাল করে আর কি মাছগুলা ভেজে নিয়েছি। আর এই তো আমার পটলের ঝুল বলক উঠে গিয়েছে, তো এখন সবগুলা কই মাছ দিয়ে দিচ্ছি। তো আমি যখন পটলের মশলাটা কষিয়েছিলাম তখন কিন্তু অল্প করে তেল দিয়েছি, যেহেতু আমি কই মাছ ভাজি করে রান্না করব, তো তেল সহই দিয়ে দেব, তাই আমি মশলাতে বেশি তেল দিইনি। আমি এই রকমই করি, যেদিন চিন্তা করি যে কিছু ফ্রাই করে মাছ তারপরে রান্না করব, তো মশলার মধ্যে একটু তেল কমিয়ে দিই আর ফ্রাই করা তেলটাই দিয়ে দিই। তো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর যেহেতু গার্ডেনের পটল খুব সহজেই সিদ্ধ হয়ে গিয়েছে,
আর মাছটাও যেহেতু ফ্রাই করে দিচ্ছি তো বেশি সময় লাগবে না, একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। আর আজকে আমি যেহেতু একসাথে অনেকগুলো তরকারি রান্না করছি, তো এখানে আমি আমার এক সপ্তাহের জন্য রান্না করে রাখছি আর কি। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি রান্না করে এক সপ্তাহ খাই আর কিভাবে রাখি এই ভিডিওতে। তো তাই কয়েকটা তরকারি একসাথে রান্না করছি, আমার এক সপ্তাহ নিশ্চিন্তায় থাকবো, রান্না বান্না লাগবে না। আসলে প্রতিদিন আমি রান্না করতে পারি না, আমার ভালোই লাগে না, আর অন্য অন্য কাজকর্ম থাকে। আর আমার যেহেতু আমার ছেলে আমাকে সবসময় বিজি রাখে, তাই আসলে ছেলের জন্য বেশি সবসময় রান্না করতে পারি না। তো আমি স্যাটারডে সানডেতে যেহেতু আমার ছেলে করে থাকে, তো স্যাটারডে সানডেতে আমি খুব কমই রান্না করি। আমি স্কুলে দিয়ে তারপর আমার ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে আমি প্রায় দেখা যায় যে কয়েকটা তরকারি রান্না করে রাখি আর কয়েকদিন চলে যায়। তো আজকে যেহেতু কয়েকটা বেশি রান্না করছি, তাই আর কি এক সপ্তাহের জন্য আমি চিন্তা হয়ে যাব আর কি। তো যাই হোক, আমি এখানে আমার শুটকির তরকারি রান্না করব আমার গার্ডেনের মিষ্টি কুমড়া দিয়ে। তো আমার হাজব্যান্ড একটা ছোটো থেকে মিষ্টি কুমড়া এনেছিলেন এটা দিয়ে শুটকি রান্না করার জন্য। তো আমি এখানে একটু বড় বড় করে কেটেছি। আর এই তো দেখতে পাচ্ছেন, একটু আগে বলেছি যে আমার এই স্মল ফুড প্রসেসরটা আমার এত কাজে লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টলি আমার হাত থেকে পড়ে আর আমার এইটা ভেঙে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ফেটে গিয়েছে। এখন এটা দেখে মানে যখন এটা ফেটেছে আর এত খারাপ লেগেছে। অনেক দিন আমি এটা ইউজ করেছি, আমি নেক্সট থেকে এটা সেলে কিনেছিলাম, এটা হাফ প্রাইসে শুধু 12 পাউন্ড দিয়ে কিনেছিলাম। আর আমার এত বছর আমি ইউজ করেছি, আর আজকে অ্যাক্সিডেন্টলি আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। এটা আমার অনেক কাজে লাগতো আর কি। তারপর আমি ইউজ করতে পারবো, বেশি ব্লেন্ড না করে আর কি, একটু একটু পেঁয়াজ কাটতে পারবো আর কি। তারপরে যেহেতু অনেক দিন ইউজ করেছি, জিনিসটা ভেঙে গিয়েছে, তাই বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, এখানে আমি মিষ্টি কুমড়ার মধ্যে একটু ব্লেন্ড করে বেশি করে আর কি আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমরা যেভাবে বাটা পেঁয়াজ আর কি ব্লেন্ড করি এভাবেই করে দিয়েছি। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি, আর এখন দিয়েছি কাঁচামরিচ। তো আজকে আমি এভাবে রান্না করছি, পেঁয়াজটাকে ব্লেন্ড করেই আমি দিয়ে দিয়েছি। আমি সবসময় শুটকি রান্না করি, আমি আস্ত পেঁয়াজকে কেটে তারপর পানির মধ্যে দিয়ে একটু পানি দিয়ে আর পেঁয়াজটাকে একটু মজে নেই আর কি, পেঁয়াজটাকে একটু কষানোর মতো হয়ে যায় আর কি, গন্ধ যে থাকে পেঁয়াজের এটা চলে যায়, এবার পানি দিয়ে বসিয়ে রাখি আর কি। কিন্তু আজকে আমি এভাবে ব্লেন্ড করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এভাবে তো বাংলাদেশে আমাদের মা চাচিরা সবাই এভাবে রান্না করেন বাংলাদেশে, কিন্তু আসলে বাংলাদেশের যে পেঁয়াজটা এটার মধ্যে একটু গন্ধ কম, বাংলাদেশের পেঁয়াজের মধ্যে কোনো পেঁয়াজের কাঁচা গন্ধ পাওয়া যায় না, কিন্তু আমাদের এই দেশের পেঁয়াজে কিন্তু কাঁচা গন্ধ থাকে। তাই আসলে এভাবে রান্না করার থেকে আমার কাছে যে আগে পেঁয়াজটা একটু পানি দিয়ে কষিয়ে নিলে আমার কাছে বেশি ভালো মনে হয়, কারণ কাঁচা স্মেলটা থাকে না। তো আজকে আমি এইভাবে যে ব্লেন্ড করে রান্না করছি আর কি পেঁয়াজটা। তো আমি যখন এই তরকারিটা খেয়েছি, আমার কাছে যে কাঁচা গন্ধটা করেছে আর কি পেঁয়াজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো জানি অনেকেই এইভাবেই রান্না করেন, আসলে এক একজনের হাতে এক এক রকম রান্না হয়। তো আমার কাছে জানি না, আমার কাছে গন্ধই লেগেছে। আমি অনেকেই দেখেছি যে এইভাবে ব্লেন্ড করে পেঁয়াজ তারপরে শুটকিতে দেওয়া হয় আর কি, কিন্তু আমার আসলে জানি না, আমার পেঁয়াজের গন্ধটা লেগেছে আর কি, তাই আমি আর এইভাবে রান্না করব না। আমি আমার মতোই করে রান্না করব আর কি, পেঁয়াজটা পানি দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব আর কি, যাতে করে গন্ধটা হয় না। তো যাই হোক, এখানে অনেকেই আমার রান্নাবান্না দেখলে বলেন যে রেসিপি শেয়ার করার জন্য, বিশেষ করে অনেকেই আমাকে শুটকির রেসিপিও বলেছেন, কিন্তু আসলে আমি রেসিপি শেয়ার করতে হলে করি না, একটু জাস্ট আপনাদের সাথে দেখাই যে কীভাবে রান্না করি। তো আজকে একটু বলে দিলাম আর কি আমার কথাগুলা, যে কীরকম হয় আর কি। তো আজকে আসলে এই শুটকিটা আমার যখন খেয়েছি তখন আর কি গন্ধ পেয়েছি, তাই বলে দিলাম আর কি। তো যাই হোক, চেষ্টা করেছি আপনাদেরকে একটু বলার রেসিপিটা আর কি। তো যাই হোক, অন্যদিকে শুটকি বসিয়ে দিয়েছি, আর এই তো আমার তরকারিগুলো হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি আর কি। তো এগুলা সবগুলা ডাকনা আমি পরে ধুয়ে নেব।
আর এখানে সবগুলা তরকারি নামিয়ে রেখে দিয়েছি। তো এই তো মিট কারি লাউ দিয়ে, আর এখানে কলিজা আলু দিয়ে, আর শিম কারি পটল কারি সবগুলাই। আর লাস্টে আমি শুটকি বসিয়েছি, তো শুটকিটা অন্যদিকে হচ্ছে। আর এখানে আমি সবগুলো মিলে ঢাকনা ধুয়ে নেব। আর এইভাবে ধুয়ে ট্রাই করে রেখে দিলে পাতিলগুলো দেখতেও ভালো লাগে, আর যে ঢাকনাগুলো কিন্তু ময়লা হয় না আর কি। অনেক সময় দেখা যায় না ধুতে ধুতে এটার সাইড দিয়ে কিন্তু গ্রিসি হয়ে লাল হয়ে যায়। তো এইভাবে প্রতিদিন রান্না করার পর ঢাকনাগুলো ধুয়ে নিলে ভালো হয় আর কি, ঢাকনাগুলো সুন্দর থাকে। তো আমি সবসময় চেষ্টা করি যে রান্না করার পরে ওরা ধুয়ে নিতে। তো অনেকগুলো ভিডিওতে আমি শেয়ার করেছি এরকম, তারপর আজকে যেটা করছি তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এই তো আমার শুটকিটাও হয়ে যাচ্ছে। এটার মধ্যে আমি বোয়াল মাছের মাথা দিয়েছি আর কি, বোয়াল মাছের মাথা কাঁঠা এগুলা। আর শুটকি কীভাবে দিয়েছি এটা তো দেখিয়েছি আগে। তো এই তো মাশাল্লাহ সবগুলা তরকারি আমার কালার যে দেখতে যেরকম লাগছে, খেতে কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তো সবগুলা পাতিল আমি এখানে রেখে দিয়েছিলাম, তো এখন মুছে নিচ্ছি সাইড দিয়ে, আর পরে ঢাকনা দিয়ে ঢেকে তারপর টেবিলের উপরে নিয়ে যাব। তো যেগুলা আমাদের খাওয়া হবে মানে দুপুরবেলা এগুলা খাবো, আর বাকিগুলো আমি রেখে দেব, যেহেতু আপনাদেরকে বলেছি যে আমি 1 সপ্তাহের জন্য রান্না করেছি। আমাদের তরকারি রান্না করার পর কিন্তু পাতিলের সাইড দিয়ে তরকারি পড়ে যায়, মানে ঝুলটা পড়ে যায়, পরে একটা দাগ হয়ে যায়। তো রান্না করার পর গরম থাকা অবস্থায় যদি আমরা একটা কাপড় দিয়ে ভালো করে পাতিলগুলা মুছে নেই তাহলে কিন্তু এই দাগটা থাকে না, আর পাতিলগুলাও ভালো থাকে, নষ্ট হয় না আর কি। তো আমি এইভাবেই সবসময় আমার পাতিলগুলা ইউজ করি, তাই আসলে আমার অনেক দিন আমার পাতিল ভালো থাকে। আর অনেকেই আমার ভিডিও দেখে বুঝেন যে আমি মনে হয় শুধু নতুন নতুন পাতিল কিনি আর কিনে কিনে রান্না করি। আসলে তো আমার এই পাতিলগুলো অনেক দিন ইউজ করি, আমি অনেক আগের পাতিল, যেহেতু সুন্দর করে মুছে আমি যত্ন সহকারে রাখি, তাই আসলে আমার পাতিলগুলো দেখতে নতুনের মতোই আর কি লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন 5টা তরকারি এখানে রেখেছি, আর আমার শুটকির তরকারিটাও হয়ে গিয়েছে। আজকে সব রান্না করছি আমরা গার্ডেনের সব ভেজিটেবল দিয়া। তো এখানে হইছে গার্ডেনের উড়ি দিয়া আর সিবাচ মাছ দিয়ে রান্না করছি। আর এখানে রান্না করছি গার্ডেনের চাইনিজ পটল দিয়া আর খই মাছ। এখানে গার্ডেনের লাউ দিয়া আর বড় ইসা দিয়া। এখানে গার্ডেনের আলু দিয়া আর গরুর কলজা দিয়া। আর এখানে গার্ডেনের লাউ দিয়া আর বেরির মাংস। এখানে গার্ডেনের মিষ্টি কুমড়া দিয়া আর বোয়াল মাছের মাথা দিয়া শুটকির তরকারি রান্না করছি। তো এই আজকের রান্না। তো আমি যেহেতু সকাল সকাল রান্নাটা বসিয়েছিলাম তাই সকাল সকাল রান্নাও করে ফেলেছি। তো আমি কিন্তু ধনেপাতা দিইনি এখনও আমার তরকারিগুলোতে, যে এটা না দিলে আমার নাই হবে। তো তাই যেহেতু লাউ কারিও রান্না করেছি, তো আজকে তো বেশি করে ধনেপাতা দিতে হবে। তো আমি তরকারিগুলো আগে নামিয়ে রেখেছিলাম, আর দুপুরে খাওয়ার আগে আর কি আমি আবার এখন ধনেপাতা দিয়ে তারপরে তরকারিটা গরম করে টেবিলের মধ্যে নিয়ে যাব। তো সবগুলাতে আমি এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি বেশি করে। আমি
আমি সবগুলা তরকারিতে ধনেপাতা দিয়েছি, কিন্তু শিম কারিতে দিইনি, কারণ আমি শিম কারিতে ধনেপাতা দিই না, কারণ হচ্ছে শিমের একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই এটাতে দিই না আর কি। তারপর ইলিশ মাছের তরকারি তো দিই না। তো এগুলো আসলে আমি আমার অন্য ভিডিওতেও বলেছি। যাই হোক, এখানে আমি এখন কলিজার আলু দিয়ে যে রান্না করেছিলাম এটাতে দিয়েছি। আর শুটকির মধ্যে তো আর ধনেপাতা দেব না, আমি শুধু শুটকি ভুনার মধ্যে ধনেপাতা দিই। তো এই তো সবগুলা তরকারি আমি আবার গরম করে যেগুলাতে ধনেপাতা দিয়েছি সেগুলাকে আবার গরম করেছি। তো এই তো টেবিলের মধ্যে নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমার যেহেতু একসাথে কয়েকটা পাতিলে রান্না করেছি, তো অন্যদিকে আমার কিচেনটাও খালি হয়ে যাবে। আর এখানে টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আর এখানে দিতে পাচ্ছেন আলু দিয়ে আর বোয়াল মাছ দিয়ে রান্না করেছিলাম। এটা দেখিয়েছিলাম আপনাদের সাথে আমার এক ভিডিওতে। তো এই তরকারিটা কিন্তু আগের দিন রান্না করেছিলাম, আমি বেকটন থেকে ফ্রেশ বোয়াল মাছ নিয়ে এসে রান্না করেছি। আর পরের দিন কিন্তু এগুলো রান্না করেছি, যেহেতু তাই এখানে টেবিলের মধ্যে নিয়ে এসেছি, এটা খাওয়া হবে তাই গরম করে নিয়ে এসেছি। আর এই তো আমার শুটকির তরকারি, যে লাউ দিয়ে মিষ্টি কুমড়া আর বোয়াল মাছের মাথা দিয়ে যে রান্না করেছি এই তরকারিটা। তো এই তো এখানে ভাতও রান্না করেছিলাম, তো ভাতটাও নিয়ে এসেছি। তো সব কিছু টেবিলের মধ্যে রেডি, কিন্তু সবগুলো তরকারি কিন্তু আমরা আজকে খাবো না। এখান থেকে 3টা তরকারি আমি আলাদা করে রেখে দেব, আর 3টা দিয়ে খাওয়া হবে। আর 3টা রেখে দেবো আর কি, যখন আমার আজকে 3টা যেটা খাবো আর কি, এগুলা শেষ হওয়ার পর আমি অন্যগুলা বের করবো আর কি ফ্রিজ থেকে। আজকে অত স্পেশাল খালি অতটা খালি আপনার গার্ডেনের সব ভেজিটেবল দিয়ে আর কি রান্না আনছি, বা গার্ডেনে ভেজিটেবল খাওয়া বেশ করি, দেখতা নাকি দেখি তার আনছি অতটা নেই। এটা কিতা একটা এই যে আমরা গার্ডেনে চাইনিজ পটল দিয়া আর বড় কই মাছ বাজি করে রাঁধছি, আস্তে আস্তে কই মাছ লবণ লবণ দিছ না দিছি না। আর এখানেও রাঁধছি গার্ডেনে লাউ দিয়া আর বড় ইসা ও যে সাদা একটা লাউ আছিল সাদা লাউ দিয়া, এটা গার্ডেনের বল আলু দিয়ে আর হালকা যেন ফ্রেশ বল মাছ আনছিলাম, ওটা বেশি মজা হয়েছে না এই তরকারিটা, হালকা ন খাইলাম। আইনো বেরি দিয়া আর গার্ডেনে লাউ দিয়া, আর এখানে ওই যে গার্ডেনে উড়ি দিয়া আর সিবাচ মাছ ইংলিশ মাছ দিয়া, একটা হয়েছে গার্ডেনে আলু দিয়া আর গরু খুলজা দিয়া, আর এটা হয়েছে গার্ডেনের মিষ্টি কুমড়া দিয়া আর বোয়াল মাছের মাথা দিয়া শুটকি, আর এটা হয়েছে গার্ডেনের ভাত রাঁধছি গার্ডেনের দান দিয়া, গার্ডেনের দান দিয়া চাউল করে ভাত রাঁধছি 7-8 হয়ে যার জলদি খাইলাম। তো এখানে যে 3টা পাতিল দেখতে পাচ্ছেন এই 3টা আমি রেখে দিয়েছি, এগুলা খাওয়া হবে না আজকে, আর বাকি 3টা দিয়ে আমরা ভাত খেয়েছি। আর এই তো সবগুলা তরকারি আমি এখানে এনে কিচেনের মধ্যে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আর কি পরের দিন যখন তরকারিগুলা ঠান্ডা হয়ে গিয়েছে ভালো করে, তো এখন আমি এগুলাকে রাখবো আর কি ফ্রিজে। তো এতে দেখতে পাচ্ছেন কই মাছ দিয়ে আর পটল দিয়ে আর শিম দিয়ে সিবাচ মাছ, এই 2টা কিন্তু আমরা আস্ত রয়েছে, খাওয়া হয়নি আর কি, এগুলা আমি গতকালকে খাইনি। আর যে বাকি কয়েকটা এগুলা খাওয়া হয়েছে, তো এগুলা রেখে দেবো, আজকেও খাবো আর বা পরের 2-3 দিনেও খাওয়া হবে। শুটকিও খাওয়া হয়েছে, আর যে 3টা তরকারি আমার খাওয়া হয়নি এই 3টাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আর পরে বের করব আর কি। তো ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি পাতিল সহ তারপরে আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে, আমি বক্সে ভরে রাখি না। এই 3টা তরকারি রেখে দেব ফ্রিজে, নর্মাল ফ্রিজে, আর এগুলা তো খাওয়া হয়েছে, তো বাকিগুলা রয়েছে আর কি, আজকে দুপুরে এগুলা দিয়ে খাওয়া হবে। আর এই 3টা রেখে দেব ফ্রিজে। আর এই তো গতকালকের যে রান্না বান্না করার পর অনেকগুলা থালা বাসন বের হয়েছে, বোল, এগুলা হাত দিয়ে সব কিছু ধুয়ে নিয়েছিলাম আর কি, এখন সবগুলা সকালবেলা এগুলা গুছিয়ে নেব, এটা সকালবেলা ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কুকারটা একেবারেই ভরে গিয়েছে, গতকালকে যে রান্না করেছিলাম, আমি যখন রান্না করি একটু বেশি ভরে যায়, তো এই কুকারটাও সুন্দর করে ক্লিন করব।
আর এই যে এখানের দাগটা যখন দেখতে পাই তখন আমার আম্মার কথা খুবই মনে পড়ে, কারণ আম্মা পরোটা বাছতে গিয়ে এটা মানে ফান এটার মধ্যে লেগে আর দাগ পড়ে গিয়েছিল। তাই এটা যখনই দেখি আম্মার কথা বেশি মনে হয়। আমার সাদা কুকারের মধ্যে একটা দাগ পড়ে গেল আর কি। তো যাই হোক, এই কুকারটাও ক্লিন করে নেব। আর এই 3টা তরকারি এখন আমি রেখে দেব ফ্রিজারের মধ্যে। আর এই তো এই নর্মাল ফ্রিজে রাখবো এখন পাতিলগুলা, আমি পাতিল সহই রেখে দেব, আমার ফ্রিজার খালি আছে। আর এই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্র আছে, এবার রান্নাগুলো রাখার জন্য এগুলা খালি করে তো এইভাবে পাতিল সহ আমি রেখে দেব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি 1 সপ্তাহের জন্য রান্না করে রাখি। তো অনেকে হয়তো বা বলতে পারেন যে কেন আমি এভাবে 1 সপ্তাহের জন্য রান্না করে পুরানা তরকারি খাই। আসলে আমার অনেক ধরনের প্রবলেম রয়েছে, সব কিছু তো আসলে আপনাদের সাথে শেয়ার করি না, বলিও না, তারপরে দেখাইও না। তো আমার আসলে এইভাবে রান্না করে রাখলে আমার অনেক হেল্প হয়। তাই আমি সবসময় এইভাবে রান্না করি না, যেদিনই করি একসাথে কয়েকটা করে রেখে দিই, কয়েকদিন চলে যায়। আর মাঝে মধ্যে 1-2টা তরকারি এরকম রান্না করে খাই আর কি। আমার অনেক হেল্প হয় আর কি, আমার সুবিধার জন্য। তাই এভাবে রান্না করে রাখছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকের এই ব্লগটি এখানেই শেষ করে নেব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। সবাই মনে করে লাইকও দিয়ে দেবেন, আর বেশি ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ারও করে দেবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।